আসসালামু আলাইকুম এভরিওয়ান, ওয়েলকাম টু আওয়ার চ্যানেল। আজকে আরেকটি মজাদার রেসিপি নিয়ে চলে আসলাম, আর সেটি হচ্ছে চিকেন বিরিয়ানি। ঘরে থাকা উপকরণে স্পেশাল কোনো মশলা ছাড়াই খুব সহজেই তৈরি করে নিতে পারেন ঝরঝরে এবং টেস্টি এই চিকেন বিরিয়ানি। তো রেসিপিটি দেখার শুরুতে আমাদের চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে দয়া করে সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল বাটনটি প্রেস করবেন ভিডিও আপলোড করার সাথে সাথে দ্রুত নোটিফিকেশান পাওয়ার জন্য। তো চলুন দেখে নেওয়া যাক রেসিপিটি তৈরি করার জন্য এখানে একটি পাত্রে 750 গ্রাম পরিমাণ চিকেন রেগুলার সাইজে হাড় চর্বি সহ কেটে নিয়েছি। এখন এক এক করে বাকি উপকরণগুলো দিয়ে নিব। এখানে 1 টেবিল স্পুন পরিমাণ আদা বাটা এবং 1 টেবিল স্পুন রসুন বাটা দিয়ে নিচ্ছি। স্বাদ মতো লবণ নিয়ে নিচ্ছি। এর সাথে নিয়ে নিচ্ছি 1 চা চামচ পরিমাণ লাল মরিচের গুঁড়া। সাথে বাজারে কিনতে পাওয়া যাওয়া প্যাকেট মশলা 1.5 টেবিল স্পুন পরিমাণ নিয়ে এর সাথে হাফ কাপ পরিমাণ টক দই পানি ছাড়া ফেটিয়ে নিয়ে নিচ্ছি। সবগুলিকে একসাথে খুব ভালোভাবে মিক্স করে নিয়ে এর মুখে একটি র্যাপিং পেপার দিয়ে ঢেকে নিচ্ছি। আর এটি যদি না থাকে একটি ঢাকনা দিয়ে ঢেকে 1 ঘন্টার জন্য ম্যারিনেট করতে দিচ্ছি। আর যদি সময় না থাকে তাহলে অ্যাটলিস্ট আধা ঘন্টা রেখে দিতে হবে। এখন একটি পাত্রে হাফ কাপ পরিমাণ পানি নিয়ে 2 টেবিল স্পুন পরিমাণ গুঁড়া দুধ দিয়ে এর সাথে হাফ চা চামচ পরিমাণ অরেঞ্জ ফুড কালার দিয়ে এটিকে এক সাইডে রেখে দিচ্ছি রান্নার শেষ পর্যায়ে ব্যবহারের জন্য। এখন চুলার উপরে একটি ফ্রাইং প্যান নিয়ে 1/4 কাপ পরিমাণ তেল নিয়ে তেলটা হালকা গরম হয়ে আসলে 1 কাপ পরিমাণ পেঁয়াজ কুচি দিয়ে বেরেস্তা কালারে ভেজে নিচ্ছি। এখন ম্যারিনেট করতে রেখে দেওয়া গোশগুলিকে দিয়ে নিচ্ছি। দিয়ে বেরেস্তা কালারে ভেজে নেওয়া পেঁয়াজগুলির সাথে খুব ভালোভাবে মিক্স করে মশলার পাত্রটি যে পাত্রে গোশগুলিকে ম্যারিনেট করতে রেখে দিয়েছিলাম সেটিকে ধুয়ে হাফ কাপ পরিমাণ পানি দিয়ে এর মুখে একটি ঢাকনা দিয়ে এখন মিডিয়াম লো আছে এটিকে রান্না করে নিব। আর এই গোশ থেকে পানি বের হয়ে আসবে, সেই পানিতেই আমাদের রান্নাটা অলমোস্ট কমপ্লিট হয়ে যাবে এবং এর ভিতরে কয়েকবার গোশটাকে নেড়ে ছেড়ে এটিকে ভালোভাবে সিদ্ধ করে নিয়েছি। এখন এখানে 1 টেবিল স্পুন পরিমাণ যে প্যাকেট বিরিয়ানির মশলা সেটি গোশের সাথে মিক্স করে নিচ্ছি। গোশের সাথে মিক্স করে নিয়ে এটিকে একটি চুলায় লো আছে রেখে দিয়ে আরেকটি চুলায় একটি পাত্র নিয়ে তাতে পর্যাপ্ত পরিমাণে পানি নিয়ে এখানে একটি তেজপাতা 2 খণ্ড করে নিচ্ছি। সাথে 4টি লবঙ্গ, 2টি এলাচ এবং 2 টুকরা দারচিনি দিয়ে নিচ্ছি। সবগুলি দেওয়ার পরে এখানে একটি ঢাকনা দিয়ে ঢেকে একটি বলক চলে আসার পরে এখানে লবণ দিয়ে নিচ্ছি। লবণটা দেওয়ার পরে অবশ্যই টেস্ট করে নেবেন, পানিটা কিন্তু একটু লবণাক্ত হবে, তাহলেই এটি পর্যাপ্ত পরিমাণে হবে। এখন এখানে 2 কাপ পরিমাণ বাসমতি চাল নিচ্ছি। এই বাসমতি চালটাকে 1 ঘন্টার জন্য ভিজিয়ে রেখেছিলাম। এভাবে রাখলে এটি ঝরঝরে হয় এবং সাইজটাও বড় হয়। আপনারা চাইলে অন্য যে কোনো চাউল নিয়ে নিতে পারেন, পোলাওয়ের চাউল নিয়ে নিতে পারেন। এখন এটিকে 90% সিদ্ধ করে নিয়েছি। দেখুন মাঝখানটা হালকা শক্ত ভাব রয়েছে। এ পর্যায়ে এটিকে একটি স্ট্রেনারে নামিয়ে পানি ঝরাতে রেখে দিয়ে চুলার উপরে একটি লোহার তাওয়া নিয়ে যে গোশের পাত্রটা ছিল সেটি নিয়ে তাতে 5-6টি আস্ত কাঁচামরিচ দিয়ে এখন রাইসটাকে দিয়ে নিচ্ছি। রাইসটা দেওয়ার পরে এর উপরে বেরেস্তা ছড়িয়ে দিচ্ছি আগে থেকে ভেজে নেওয়া। এখন বেরেস্তাটা দেওয়ার পরে এখানে 1 চা চামচ পরিমাণ কেওড়া জল দিচ্ছি ফ্লেভারের জন্য। সাথে আগে যে মিশ্রণটি তৈরি করেছিলাম গুঁড়া দুধের সেটি দিয়ে নিচ্ছি। এটি দেওয়া হয়ে গেলে এর উপরে কয়েক ফোঁটা অরেঞ্জ ফুড কালার দিয়ে নিচ্ছি। এটি সম্পূর্ণরূপে অপশনাল, তবে এটি দিলে কালারটা সুন্দর আসে। এখন লো আছে আধা ঘন্টার জন্য এটিকে রেখে দিচ্ছি। তারপর আধা ঘন্টা পরে চুলার আঁচটা বন্ধ করে আরও 10 থেকে 15 মিনিট ভাপে রেখে দিয়েছি। আর আমাদের রাইসটা যে 90% আগে সিদ্ধ করে নিয়েছিলাম এ পর্যায়ে কিন্তু এটি সম্পূর্ণরূপে সিদ্ধ হয়ে গিয়েছে। তো আপনারা দেখুন কতটা ঝরঝরে হয়েছে এবং এটি দেখতেও যেমন এর ফ্লেভারটাও তেমন এবং এটি খেতেও কিন্তু ততটাই টেস্টি। তো খুব সহজেই এই রেসিপি ফলো করে আপনারা বাসায় চিকেন বিরিয়ানি ঝটপট তৈরি করে নিতে পারেন। সবার জন্য শুভকামনা থাকলো। আসসালামু আলাইকুম।